হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য আবার নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। সামনে এই কয়েকদিন আগেই কলকাতা পুলিশের পরীক্ষা হয়ে গেল। তো ওরা যখনই মার্ক নিক না কেন, তোমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। তো চলো দেখে নিই। এখানে যে ছেলেগুলো দেখছো ব্যায়াম করছে, তারা কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষা দিয়েছে এবং তারা পাস করবে। এবার এরা যেভাবে ব্যায়াম করছে এবং দৌড় পারার আগে ওয়ার্ম আউট করছে, সেগুলো তোমরা দেখে নাও ভালো করে। তোমরা কিন্তু অবশ্যই দৌড়ানোর আগে ওয়ার্ম আউট করবে যেমন পারো। এই ভিডিওতে যেমন দেখানো হয়েছে, তো পরপর তোমরা সেগুলো করবে যতটা পারো। চেষ্টা করবে শরীরের ঘাম ছড়ানো, তারপরেই ওয়ার্ম আউট করা হলে পরেই তারপর দৌড় দেওয়া শুরু করবে। দৌড় সেই সমস্ত মাঠে দেবে যে সমস্ত মাঠ অনেকটা সমান থাকে। এমন নয় যে কোথাও উঁচু কোথাও নিচু, না হলে কিন্তু দৌড় দেওয়ার সময় তোমাদের অসুবিধা হবে, হোঁচটকে পড়েও যেতে পারো। তাই তোমরা খুব সাবধানে পায়ে শু পরে দৌড় দেবে, কেননা খুব জোরের সঙ্গে দৌড় দিলে যদি পায়ে কিছু একটা বিঁধে যায় তখন কিন্তু সমস্যা তৈরি হবে। তাই তোমরা অবশ্যই শু পরে দৌড় দেবে। তো তোমাদের জন্য এই ভিডিওটা এনেছিলাম, অনেক দিন পরে ভিডিও করলাম। তো সামনে যে কলকাতা পুলিশ পরীক্ষা মাঠ আছে, সেই জন্য তোমরা প্রস্তুত নাও। আমরা চাই সবাই চাকরি পাক এবং সবারই চাকরির দরকার। আমরা যে রাজ্যে বাস করি সে রাজ্যে টিকতে হলে চাকরি না হলে অসম্ভব। আজকাল যে জিনিসের দাম বেড়েছে, সত্যি সব কিছু আকাশ ছোঁয়া। তো এই ভাইটা খুব ভালো দৌড় দিচ্ছে দেখলাম। আর আরও যে সমস্ত ছেলেপেলে রয়েছে এখানে, তারা মোটামুটি দিচ্ছে। কিন্তু প্র্যাকটিস না থাকলে কিন্তু দৌড় হয় না। দৌড় যেন ইংলিশ সাবজেক্টের মতো, প্র্যাকটিস না ছাড়া কোনোটাই হয় না। দৌড় প্র্যাকটিস যদি একদিন না হয়, দুদিন না হয়, তাহলে থেমে গেলে পরে মুশকিল, পরের দিনে তুমি সেই গতিটা ফিরে পাবে না, আবার সময় লাগবে। ঠিক ইংরেজি সাবজেক্টের মতো, প্রতিদিন প্র্যাকটিস না করলে মাথায় থাকে না যে কখন কোনটা করব। ঠিক দৌড়ও তাই, ছন্দ মেলানোর জন্য, আগের স্পিড ফিরে পাওয়ার জন্য প্র্যাকটিস খুবই দরকার। তো আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো উপকারে আসে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক করবে। ধন্যবাদ। জয় হিন্দ।